you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. Never answer to no, man, I'll still go. তো আমি সত্যি আশা করিনি যে 10 ওয়াটের একটা ব্লুটুথ স্পিকারে এতটা জোরালো এতটা বেটার সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। তো এটা হলো UBON Aladeen সিরিজের 2.0 ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওটিতে আপনারা পাচ্ছেন এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো প্রাইসের কথা যদি বলা যায়, ফ্লিপকার্ট থেকে আমি এই স্পিকারটি পারচেস করেছি মাত্র 1499 টাকা। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে স্পিকারটি ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা, বা স্পিকারটির বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কেমন হবে, তো সেগুলি জানবার জন্য কিন্তু এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো কোম্পানি নেম আপনারা পেয়ে যাচ্ছেন UBON এবং মডেল নাম্বার পাচ্ছেন আপনারা Aladeen 2.0 ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার। স্পিকারটির প্যাকেটিংয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিছু হাইলাইটেড ফিচার্স, তো আপনারা সেগুলি চেক করে নিতে পারেন। এমআরপি আপনারা পেয়ে যাবেন বক্সে 2999 রুপিস, বাট আমি এটি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি অনলি 1499 রুপিসে। স্পিকারটির কালার অপশন আমি চুজ করেছি ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশনের সঙ্গে। এছাড়াও কিন্তু আপনারা আর একটি কালার অপশন চুজ করতে পারবেন। তো এরপরে ফটাফট স্পিকারটি আনবক্সিং করছি। তো এরকম একটা বক্স শেপের সময় কিন্তু আপনারা স্পিকারটিকে দেখতে পাবেন। তো প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্পিকার। তো এটা হচ্ছে UBON Aladeen সিরিজের 2.0 SP-8070 ব্লুটুথ স্পিকার। তো প্যাকেটিং এর মধ্যে কিন্তু আপনারা এই স্পিকারটি ছাড়া আর কোনো অ্যাক্সেসরিজ বা ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড কিছুই পাবেন না। একটা চার্জিং কেবিল অন্তত দেওয়া উচিত ছিল। তো আপনারা অক্স কেবিল, চার্জিং কেবিল কোনো কিছুই কিন্তু পাচ্ছেন না আপনারা এই স্পিকারটির সঙ্গে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন UBON এর লোগো। এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল RGB এলইডি লাইটের সঙ্গে। তো এটাকে আমি RGB এলইডি লাইট বলবো না, এটা আপনারা পাবেন নর্মাল এলইডি লাইট। জাস্ট RGB এলইডি লাইটের মতো স্টাইলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা পাবেন ডুয়েল সাব উফার। স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন মেটালিক গ্রিল প্রোটেকশন। স্পিকারটির একদম টপে আপনারা পেয়ে যাবেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন মোড বাটন। তো এই স্পিকারটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেশ কয়েকটি মোড, যেমন ব্লুটুথ মোড, FM মোড, অক্স মোড বা TF কার্ড মোড। তো আপনারা এই মোড বাটনটির মাধ্যমে কিন্তু স্পিকারটির বিভিন্ন মোডগুলিকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর পাচ্ছেন আপনারা ভলিউম প্লাস বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় আপনারা ভলিউম প্লাস বাটনটির মাধ্যমে স্পিকারটির সাউন্ডকে ইনক্রিজ করতে পারেন বা বাড়াতে পারেন এবং আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারেন। তো এরপর আপনারা পাচ্ছেন একটি ভলিউম মাইনাস বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় আপনারা এই বাটনটির মাধ্যমে স্পিকারটির সাউন্ডকে ডিক্রিজ করতে পারেন বা কমাতে পারেন এবং প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন। এরপর পাচ্ছেন আপনারা একটি প্লে এবং পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় আপনারা কিন্তু এই বাটনটির মাধ্যমে মিউজিককে প্লে এবং পজ করতে পারেন। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পেয়ে যাচ্ছেন একটি মোবাইল হোল্ডার। তো এই মুহূর্তে আমার কাছে কোনো এক্সট্রা মোবাইল অ্যাভেলেবেল না থাকায় আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি না এটা কিভাবে আপনারা সেট করবেন। তো আমার যেটা মনে হচ্ছে, এটা কিন্তু নর্মালি আপনারা ফোনটাকে উপরে রাখতে পারেন। তো এরকম একটা স্লট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নর্মালি আপনারা যে কোনো মোবাইলকে কিন্তু এই স্পিকারটির টপে সেট করে আপনারা ইউজ করতে পারেন। স্পিকারটির ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাওয়ার অন অফ বাটন, পাবেন আপনারা অক্স পোর্ট, এরপর পাচ্ছেন আপনারা USB পোর্ট, থাকছে মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন। আপনারা পাচ্ছেন DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং পাবেন একটি চার্জিং LED ইন্ডিকেটর। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটি কথা যদি বলা যায়, তো এই স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং ম্যাট ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড। তো এই স্পিকারটির পোর্টেবিলিটির কথা যদি বলা যায়, তো একদম ওয়ান হ্যান্ডেড একটি স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন এবং একদমই লাইট ওয়েটের সঙ্গে পাচ্ছেন। তো অ্যারাউন্ড 700 থেকে 800 গ্রামের মধ্যে কিন্তু আপনারা এই স্পিকারটির ওয়েটকে পেয়ে যাবেন। এছাড়া স্পিকারটি পোর্টেবল হওয়ার জন্য কিন্তু আপনারা স্পিকারটিকে খুব সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারেন। তো এই স্পিকারটি হাতে নিলে কিন্তু আপনাদের একটা কম্প্যাক্ট ফিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই স্পিকারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো এই স্পিকারটি আপনারা পাবেন আউটপুট পাওয়ার 10 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এই স্পিকারটি 10 ওয়াটের একটি ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে আপনারা ওয়্যারলেস রেঞ্জ পাবেন 10 মিটারের সঙ্গে, ব্লুটুথ ভার্সন আপনারা পাবেন 5.0। স্পিকারটিতে আপনারা পাবেন USB স্লট, মাইক্রো SD কার্ড স্লট, অক্স পোর্ট এবং পাবেন আপনারা TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট। এই স্পিকারটিতে আপনারা ইনবিল্ট ব্যাটারি পাচ্ছেন 2400 mAh এর, অর্থাৎ
2400 mAh ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। তো এই স্পিকারটির চার্জিং টাইমের কথা যদি বলা যায় তো অ্যাপ্রক্স 3.5 থেকে 4 ঘন্টা চার্জিং টাইম কিন্তু আপনারা পাবেন এই স্পিকারটিতে। এবং এই স্পিকারটির প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায় 6 থেকে 6.5 ঘন্টা প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পেয়ে যাবেন UBON-এর এই স্পিকারটিতে। এছাড়া এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন বিল্ট ইন মাইক, অর্থাৎ এই স্পিকারটিতে কিন্তু আপনারা ইনবিল্ট মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন। থাকছে TWS অপশন, অর্থাৎ টু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে কিন্তু আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। তো এই স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন। তো এই স্পিকারটি আমি অলরেডি পাওয়ার অন করে দিয়েছি এবং অন করার সঙ্গে সঙ্গে আপনারা একদম ফ্রন্টে পাবেন দুটি LED লাইট। তো এরপর আমি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে চেক করব। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি স্পিকারটিকে ডিভাইসের সাথে কানেক্ট করে দিয়েছি এবং স্পিকারটির পেয়ারিং স্পিড কিন্তু আপনারা পাবেন যথেষ্টই ফাস্টের সঙ্গে। তো আপনারা এখন যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। তো দেখা যাক স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা কেমন। সো লেটস প্লে। When you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. Never answer to no, man, I still go. Go, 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 hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, on the highway, and in the driveway. Isn't no slaves, 'cause I'm going through a grind and I'm got pain. You never you a bitch, now I'm complicated. Just gotta focus what you need, come on and obtain. Anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Let's see what the negative is. But I just gotta know about energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 তো এটা হলো UBON SP-8070 আলাদিন সিরিজের একটি স্পিকার। তো আমি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। তো আমার এক্সপেকটেশনেরও বাইরে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি। তো আমি সত্যি আশা করিনি যে 10 ওয়াটের একটা ব্লুটুথ স্পিকারে এতটা জোরালো, এতটা বেটার সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। তো জাস্ট অসাধারণ। তো সমস্ত স্পিকারকে পেছনে ফেলে কিন্তু এই স্পিকারটি যথেষ্টই বেটার এবং ভ্যালু ফর মানি একটি স্পিকার বলাই যেতে পারে। তো এই স্পিকারটি আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে চেক করেছি এর সাউন্ড কোয়ালিটিটা। তো আপনারা স্পিকারটিতে পাবেন ডিপ ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, এটা তো কমন। আর এছাড়া আপনারা পাবেন একদম লাউড এবং ক্লিয়ার সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো আমি ইনরুমের স্পিকারটি যখন ইউজ করলাম তখন যথেষ্টই লাউড সাউন্ডের সঙ্গে কিন্তু আপনারা পাবেন। এবং আপনারা যদি স্পিকারটি আউটডোরে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা UBON-এর এই স্পিকারটি থেকে পেয়ে যাবেন। তো স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে নিয়ে বলার কিছুই নেই, নো ডাউট ভালো সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা UBON SP-8070 এই সাউন্ড বারটিতে পেয়ে যাবেন। এবং স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু আমার কাছে যথেষ্ট কম্প্যাক্ট এবং লাইট ওয়েট বলে মনে হয়েছে। এবং আপনারা পাচ্ছেন স্পিকারটির একদম টপে একটি মোবাইল হোল্ডার, যেটা কিন্তু যথেষ্ট একটা ইউনিক ফিচার্স কিন্তু আপনারা এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন একদম ফ্রন্টে LED লাইট। মাত্র 1499 টাকা, অর্থাৎ 1500 টাকা দিয়ে যদি আপনারা এই স্পিকারটি পারচেস করেন আমি আপনাদেরকে বলবো আপনারা একদমই ঠকবেন না। এটা কিন্তু যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার এবং আপনারা পাচ্ছেন UBON-এর মতো একটি ব্র্যান্ড। তো আপনারা কিন্তু এই স্পিকারটি পারচেস করতে পারেন, এটা কিন্তু যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার। আর আমি আপনাদেরকে রেকমেন্ড করছি আপনারা কিন্তু এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। আর এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।